Hey guys, সবাইকে নমস্কার। ওয়েলকাম ব্যাক টু আর নিউ ফুড চ্যালেঞ্জ ভিডিও। আমি সৌমিত্র বিশ্বাস আর আমি অন্তর। সো গাইজ, আজকে আমরা চ্যালেঞ্জ করব হচ্ছে বার্গার। এইটা বলে কাবাব বার্গার বা টিকিয়া বার্গার। সো গাইজ, এখানে আমরা তিনটি টোটাল 6টি বার্গার নিয়ে নিয়েছি। আর সব থেকে বড় যেটা কথা সেটা হলো, আগে আমি যাদের সাথে ভিডিও করতাম, ফার্স্টে বল সুজন মামা, শোভন, শিমু, রিয়া এবং অনন্ত, মানে এরা আসলে খুব ভিডিওগুলো মিস করে। ঠিক আছে, এখন দাদার সাথে আসার পরে আমি দাদার সাথে ভিডিও করি, তো সো ওরা ভিডিওগুলো দেখে খুব মিস করে, কেউ ওদেরকে ভুলে যায় না। আই হোপ ওদের সাথেও ভিডিও আসবে। সো আমরা আজকে একসাথে চ্যালেঞ্জ করবো, আর কঠিন একটা পানিশমেন্ট রাখা হয়েছে, সেটা ভিডিও লাস্টে বলতেছি। তাহলে এখন চ্যালেঞ্জ শুরু করি। ওকে, চ্যালেঞ্জটা কি ছিল একটু বলো। কিরা আগে খাইতে, যে আগে খাইয়ে টাইমারটা অফ করতে পারবে, গাইজ অবশ্যই রুলস জানে, ঠিক আছে, সেই হচ্ছে উইনার। সো আমরা এখন চ্যালেঞ্জ শুরু করবো। ওকে ওকে গাইজ, চ্যালেঞ্জ শুরু করছি। 1 2 3 স্টার্ট। Das war total. আর জিততে হবে আমার কাছে। ভাই রাখতে পারবো না। এত কথা বলতে পারি, আজ ফসা কানে পুরো ঠোঁট জুড়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি আলাদা করে খান। বললাম হ্যাঁ, বড়া আমার গাল বড়া এখন বড়া আমার এখন ক্লিয়ার না। টাইমার স্টপ করেছে প্রথমে দেখায়, আমি একদম আমার গাল ফিল কেবল ক্লিয়ার হলো। এটা কোনো সব হবে না। দেখছি আমি যাহা করার পর আপনি অনেক হয় বলছেন কি হয়েছে। ফার্স্ট আমি হয়েছি রে, হবে হবে না, আমি ফার্স্ট হয়েছি। সিটারি করে তো লাভ নাই, তোমার আগে আমার গিলা হয়ে গেছে। গিলে লাভ নাই। আমি কি রুলস কি বলছি, জিপ দেখে আগে টাইমার অফ করতে হবে, তাই জিপ দেখে টাইমার অফ করছি আমি না।
টাইমার অফ করা তো ফ্যাক্ট না। এইটাই যে ফ্যাক্ট, এটাই যে ফ্যাক্ট। টাইমার অফ করে এটা ফ্যাক্ট। বলুন না, ফার্স্টে বলেন, আপনি বলেন। আমি ক্যামেরায় বলছি, সব প্রমাণ আপনার বিরুদ্ধে এখন। আমি তো ভাবছি যে তুমি টাইমার একদম অফ করলে যে আপনি এখন উইনার হয়েছেন, আপনি অফ করবেন না। আমি উইনার হয়ে তারপর ক্যামেরা অফ করছি, তারপর আমি ফার্স্ট হয়েছি। একজন তো অফ আমি না না, এটা কোনো রুলস না। ভাই কঠিন পানিশমেন্ট নিয়ে আসছে, ওয়েট একটু আরে স্পেস গুলো ওকে শুরু করি। গাইস, আমাদের রোজাকে নিয়ে আসছে, আর তার সাথে গরম গরম কফি হে, আর কফিটা শুধু আমার জন্য, আর কফিটা আমার জন্য দিচ্ছে, তাই তার আমি কপি খাইলাম। এখন সে আমার হ্যাঁ, খাবে, তাকে এখন খাওয়াবো। এইটুকু হচ্ছে জলের মধ্যে জল আর 2টা পেস্ট। ভাববেন না খাওয়ার পর দাঁত ব্রাশ করাচ্ছে। এই 2টা পেস্ট কিছু কিছু করে মিক্স করে দেবো, সেইটা ওনাকে খাইতে হবে। ওকে, তাহলে দিয়ে দিচ্ছি। তাও আরে কপাল, আমি দিচ্ছি তারপর আমার সাথে। হ্যাঁ, আপনিও দিচ্ছেন। ওরে না কেন রে ভাই, কত কনে দিবি দেবো না, আপনি রাখেন, আপনি রাখেন। এইটা হচ্ছে কি, এটা কি অ্যাক্টিভ, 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 খুব অ্যাক্টিভ। সবকিছু অ্যাক্টিভ হয়ে যায়। আরে হচ্ছে না, ওয়েট ওয়েট, মুশকিল লাগা। আমি আমি এক করে দিচ্ছি। এতে ব্যথা করবে। এটা কপি দেবো নাকি? সবকিছু দিয়ে আমার মা আজকে পানিশমেন্টটা কিন্তু আসলেই মজাদার পানিশমেন্ট। ওকে গাইজ, এখন বানালাম সুন্দর একটা ডিশ। ওকে, শুরু করেন। পরে খাওয়ার পরে তো কবি নিজে খান না, এখন রয়েছে। না, আপনি শেষ করে আমার দেখাবেন। শেষ তো এই যাবে না। হ্যাঁ, খেয়ে ফেলেন। তারপরে খাওয়া লাগে। ভাই, কঠিন কপিটা সেই টেস্ট। উঁচা করে খেয়ে দেখান সবাই। আসলে নাই, চমৎকার টেস্ট আসলে। গাইজ না, এটা ফেনা। ওকে, এটা আসলে ঢাকাইছে সেই ফেনা। আর পানিশমেন্টটা কেমন দিলাম অবশ্যই কমেন্টে জানান। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই। ভালো থাকেন সবাই, টাটা।